আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাম কি তা? লুবাব আহমদ। লুবাব আহমদ। মসজিদ কি থলো? সিফারা। কত কান পড়িছো? তিন বারা। সিফারা কত কান পড়িছো? সিফারাত না কুরআন শরীফও। সিফারা। সিফারার মধ্যে পুরো পড়ি লইছো নি? না। বাকি রইছে এবো না নি? আর স্কুলও কে আমরা এখন চ্যানেলের তরফ থাকি একটা প্রশ্ন কর্ম ইসলামিক প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে একটা পুরস্কার দেওয়া হইব ছোট মোটো একটা পুরস্কার আমরা চ্যানেলের তরফ থাকি প্রশ্নের উত্তর দেওয়ার লাগিন আচ্ছা ঠিক আছে প্রশ্ন করা যাক দেখা যাক প্রশ্নের উত্তরটা সঠিক দিতে পারো কিনা একজন মুসলিম ব্যক্তিরে সালাম দেওয়া কিতা অপশন এ ওয়াজিব অপশন বি সুন্নত সালাম দেওয়া মাসাল্লাহ তার উত্তরটা সঠিক হয়ে গেছে গিয়া তানরে আমরা চ্যানেলের তরফ থাকেন একটা পুরস্কার দেওয়া ভাইয়া কিলা লাগলো না নিখিবা নি খুব সুন্দর করিয়া বেশ করে লেখিও বেশ করি ফড়িও আরও যাতে আগে দিয়ে বার্তায় ফেরো আর চ্যানেলের তরফ থাকেন আরো একটা প্রশ্ন হইব এটার কোন পুরস্কার নাই প্রশ্নটাও ইয়া দেখল অজুর মধ্যে ফরজ কতটা ক চাৰিটা কিতা কিতা এক নম্বৰে কুলি কৰা দুই নম্বৰে নাক আনি দিয়া তিনি নম্বৰে মাথা মোচা কৰা চাৰি নম্বৰে দুনো ভাৰ টকনো জন্তু সুন্দৰ কৰে কো অজুৰ অজুৰ ফৰজ গুছলৰ ফৰজ না অজুৰ ফৰজ এক নম্বৰে কুলি কৰা মুখ দুৱা মুখ দুৱা এক নম্বৰে মুখ দুৱা দুই নম্বৰে কুলি কৰা দুই হাতৰ খনি পৰ্যন্ত দুৱা দুই নম্বৰে দুই হাতৰ খনি পৰ্যন্ত দুৱা

ইছলামিক প্ৰশ্ন কৰ্ম যদি সঠিক উত্তৰ দাৰতে পুৰস্কাৰ দিব পাৰিব প্ৰশ্নৰ উত্তৰ দৱাৰ লাগিন প্ৰস্তুত আছো নে ত' আমাৰ চেনেলৰ তৰফ থাক প্ৰশ্ন ইয়াত আহিলোঁ নামাজৰ লাগিন জামে মছজিদৰ মধ্য আজান দেৱাকিতা অপশ্যন এ নফল এবাদত অপশ্যন বি শূন্যতে মাক্কেদা জামে মছজিদত আজান না দিলে গুণিবনে আৰু যদি আজান দেৱাকিতা শূন্যতে মোৱাক্কেদা তাইন দুইটা অপশন দেওয়া হয়েছিল একটা হয়েছিল নফল এবাদত একটা হইল শূন্যতে মহাকায়দা তাই সঠিক উত্তর দিলেই যে শূন্যতে শূন্যতে মোয়াক্কেদা জামে মসজিদে যদি আজান দেওয়া হয় না অক্তি সময় তা হইলে গুণা হইব তো তাই সঠিক উত্তর দিয়েছেন আমরা চ্যানেলর তরফ থাকি একটা পুরস্কার দেওয়া হইব পুরস্কারটা লোক পুরস্কার পাইয়া কিলা লাগলো ভালো লাগছে বেশ করি ফলিও যাতে ইলা আৰু পুরস্কার পাও